আমরা আমেরিকার কন্ডিশন খুবই খারাপ। ওয়েদার ওয়ার্নিং দিয়ে দিয়েছে যাতে কেউ আমরা ঘর থেকে বের না হই। জাস্ট আমি একটু দেখাই কতটুকু ঘন স্নো এখানে নিয়েছি। জাস্ট can you imagine? Oh my god, এটা নর্মাল স্নো কিন্তু oh my god, কি পরিমাণ স্নো, ফ্রিজিং কোল্ড। এখনো এই ফুল উইক দেখাচ্ছে স্নো দিবে। I don't know what's gonna happen. Are we gonna survive? I don't know.